আসসালামু আলাইকুম। চলে আসলো কিন্তু হিরো ইগনিটর 2022 মডেল, সিবিএস ব্রেক, 3D লোগো, অনলি 28,000 কিলোমিটার চলা, ফার্স্ট মালিক স্মার্ট কার্ড। গাড়ি কিন্তু খুবই ফ্রেশ কন্ডিশনে আছে। গাড়ি কিন্তু আপনার পেয়ে যাবেন অনলি 95,000-এ। আমাদের গাড়ি কিন্তু ফিক্সড প্রাইস না, এসে দামাদামি করে ট্রায়াল দিয়ে নিতে পারবেন। গাড়ির আরো বিস্তারিত জানতে হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন এবং চলে আসুন আরাম বাইক গ্যালারিতে। 2022 মডেল, অনলি 95,000-এ। আরো বিস্তারিত জানতে হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। আসসালামু আলাইকুম।